কোকোনাট বোট সার্ভিস। কোকোনাট বোট সার্ভিস ভিয়েতনামের একটু খুব পপুলার স্থান, হোই আন সিটিতে অবস্থিত। হোই আন সিটি, হোই আন সি বিচ এরিয়া এবং ল্যান্টেনের জন্য বিখ্যাত, খুব একটা ফেমাস, ল্যান্টেনের জন্য বিখ্যাত, খুব ফেমাস। আর ভাবতে পারবেন না যে এটা কত পপুলার একটা জায়গা এবং কী পরিমাণ টুরিস্ট এখানে আসছে। আপনি আমার দেখেন আমার চারপাশে কী পরিমাণ টুরিস্ট, সবাই আসছে এনজয় করতে। আসেন, ভিয়েতনাম ঘুরে যান, খুব সুন্দর একটা জায়গা, খুব চিপার এবং খুব ফ্রেন্ডলি লোকজন এখানে। ওকে, নাইস টু মিট ইউ। এই যে দেখেন, এরা আসছে বাংলাদেশ থেকে নৌকা বোট, কোকোনাট বোট করার জন্য। একজন দেখেন, দুইজনে লাইফ জ্যাকেট পরে বসে রয়েছে, কিন্তু এখানে পানি অত একটা গভীর না। দিস দ্য ব্যাম্বো বোট, কোকোনাট ট্রাভেলিং চলছে। আর ব্যাম্বো বোটের মধ্যে আমরা সবাই, দুইজন আছে সামনের বোটে আর দুইজন আছে আমরা একসাথে। হাই, আসবেন, খুব ভালো লাগলো। হোই আন সিটিতে এই ব্যাম্বো বোটের আয়োজন আছে, খুব সুন্দর একটা জায়গা। হ্যালো, মোবাইল নাম্বার। এই দেখেন আমাদের আরো দুইজন সদস্য চুপচাপ বসে আছে, নট এনজয়। চলে আসছি কোকোনাট গার্ডেনের ভিতরে, সবাই একসাথে কোকোনাট গার্ডেনের ভিতরে। সবাই মোবাইল নিয়ে ব্যস্ত ভিডিও করার জন্য। মাথার টুপিটা সরাও না, চেহারা তো বোঝা যায় না, খুলে ফেলো। মাথায় বাতাস লাগছে, টাকাও চুড়াই হাসি দাও।
আমরা এখন চলে আসছি বানথাং বিচে। হই ইয়ানের খুব ফেমাস একটা বিচ। এখানে এরকম আরও 6-7টা বিচ আছে, কিন্তু এই বিচটা খুব ফেমাস এবং খুব পপুলার। এখানে অনেক দেশের লোক আছে, অনেক দেশের, চায়না, জাপান, কোরিয়া এবং ইউরোপের লোক তো প্রচুর আছে। যে যার মতন আছে এখানে এনজয় করতেছে। এখানে যে ছেলেটা এনজয় করতেছে। একটু দূরে গেলেই আপনি মোটামুটি চায়না বর্ডার পাবেন এবং চায়না ল্যান্ডও পাবেন এবং চায়না সমুদ্র তো এটা আছেই। খুব সুন্দর, খুব সুন্দর। দূরে, অনেক দূরে যদি দেখা যায়, আমি জানি না দেখা যাচ্ছে নাকি, অনেক দূরে বড় বড় বিল্ডিং দেখা যেতেছে, যেটা আপনার সম্পূর্ণ করছে বড় বড় বিল্ডিংগুলি ডানাং সিটিতে। এবং ওই যে মাউন্টেন, যে পাহাড় দেখা যেতেছে, এই পাহাড়টাও ডানাংয়ের মধ্যে পড়ছে। পাহাড়ের মধ্যে একটা এগোটা আছে, ওদের স্ট্যাচু হোয়াইট কালারের মধ্যে, দেখা যাচ্ছে নাকি জানি না, কিন্তু লেফট সাইডে দেখেন যে বড় বড় পাহাড় বিল্ডিংগুলি দেখা যাইতেছে। এই বিল্ডিংগুলি সব আসছে ডানাং সিটিতে সি বিচ এলাকায়। এবং আমরা তার থেকে প্রায় 25-26 কিলোমিটার দূরে হনয় সিটিতে আছি। হনয় সিটি আপনার সি বিচের জন্য যেমন ফেমাস আছে, তেমনি এখানের লেনটেন, মানুষের চলাফেরা, খাওয়া দাওয়া, সি ফুড সব কিছুর জন্য ফেমাস। খুব একটা সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, আপনি আসলে খুব ভালো লাগবে। কাঁঠালের মতন একটা ফল, যেটা ভিয়েতনাম এবং ব্যাংককে খুব ফেমাস, যার নাম ডোরিয়ান।